নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইলেকট্রিক ওয়ার্কে আপনাদেরকে স্বাগত জানাই। টেবিল ফ্যানটি কন্ডিশন হলো, টেবিল ফ্যানটি চলছে না। তো আমরা ফার্স্ট ক্যাপাসিটার চেঞ্জ করতে দেখলাম, তো রানিং হচ্ছে না। তো চলুন ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। তো চলুন প্রথমে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করে নেব। তো দেখছেন হলুদ তারটা আমরা লাইন পাচ্ছি না। তো তারপর আমরা ফ্যানটি ওপেন করে নেব। নেওয়ার পরে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করব। তার আগে আমরা দেখছেন হলুদ তারটা কেটে গেছে, তার মানে তারটা কেটে গেছে। এবারে আমরা লাইন টেস্টার দিয়ে চেক করলাম, তো লাইন পেলাম না। তারপর আমরা দেখছেন অনেক কটা লিড বেরিয়েছে ভিতর থেকে। যখন কয়েলটা খুললাম তো আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করছি, তো দেখছেন একটা লিড আমরা পাচ্ছি না। এটা সঙ্গে অ্যাডজাস্ট আছে, মানে একটা সাইডে কয়েলে লাইন আছে। তো আমরা যে বিভিন্ন স্লিপগুলো দেওয়া আছে, স্লিপগুলো আমরা চেক করছি। দেখুন এই যে স্লিপের ভিতরে একটা তার ওপেন হয়ে গেছে, যার জন্য করে আমরা লাইন পাচ্ছি না বা ফ্যানটাও ঘুরছে না। তো আমরা এই যে তারটা আছে অ্যালুমিনিয়ামের কয়েল, তো আমরা ফার্স্টে ব্লেড দিয়ে চেঁচে নেব। তারপরে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করব যে লাইনটা অ্যাকচুয়ালি এর সঙ্গে আছে কি না। তো দেখছেন লাইন টেস্টার দিয়ে চেক করে নিচ্ছি। এবার আমরা জয়েন করে দেবো। জয়েন করার পরে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করব। দেখছেন এখন কিন্তু লাইনটা আসছে। তো এবার আমরা স্লিপ তার দিয়ে জয়েন করে নেব। নেওয়ার পরে আমরা কি করে বাঁধতে হয় তো সেটা দেখুন। বাঁধার জন্য আমরা ব্যবহার করছি কেবল টাই। আপনি সুতো নিতে পারেন বা কেবল টাই নিলে সবথেকে ভালো হয়। তো এরকম করে আপনিও বাড়িতে বসে টেবিল ফ্যানের প্রবলেম করতে পারবেন, তবে টেস্ট ল্যাম্প ব্যবহার করতে হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।